একা থাকার ক্ষমতা আর একা কিছু করার ক্ষমতা থাকা সত্যিই খুব গুরুত্বপূর্ণ। যতদিন না আপনার ভেতরে এই ক্ষমতাটা তৈরি হচ্ছে, ততদিন শুধু আমি নয়, বরং সবাইকে এই ক্ষমতাটা অর্জন করা উচিত, যাতে কারো উপর নির্ভর করতে না হয়, কারো উপর ভরসা করতে না হয়। নিজের কাজ নিজে করা যায়, আর নিজের ভেতরে এমন শক্তি থাকে যাতে কখনো হার না মানতে হয়। একা কাঁদা আর একা লড়াই করা মানুষকে ভীষণ শক্তিশালী করে তোলে। আর কোনোদিন যদি একা হাঁটতে হয়, ভয় পাবেন না, কারণ মনে রাখবেন, মানুষ সবসময় একাই থাকে। কবরস্থানে, শিখরে আর সিংহাসনে মানুষ কিন্তু একাই।